প্রথমে আপনার হাতে যে চাবিটি থাকবে, প্রথমে এটি স্টার্টিংয়ে দিবেন। দেওয়ার পরে প্রথমে একটি গার্ড দিবেন। এই একটি গার্ড দিলে আপনার ড্যাশবোর্ডের ওই লাইনটি আসবে। তারপর আমরা 2টি গার্ড ব্যবহার করব, তখন ইঞ্জিন সুইচ আসবে। স্টার্ট দেওয়ার আগে আমি আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে দিই। এটি হলো এস্কেলেটর আর এটি হলো ব্রেক। সচরাচর অটো গিয়ার গাড়িতে মাত্র 2টাই থাকে, একটা ব্রেক থাকবে, একটা এস্কেলেটর থাকবে। আমরা এখন স্টার্ট দিব। আমরা আগে স্টার্ট দেওয়ার সময় এস্কেলেটরে রেস করতে হবে। তাহলে আপনারা দেখলেন গাড়িটি কিভাবে স্টার্ট দিতে হয়। এই দেখেন এখন আমার মিটার বুটে কিন্তু স্টার্ট।